আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাউন্ড, ভূতের ভয়ঙ্কর ভয়ঙ্কর সাউন্ড আপনারা পাবেন। তো আমার এই ভিডিওটি আপনারা স্পষ্ট না দেখলে এই ভিডিওটি কেটে যাবেন না। এই ভিডিওটি স্ক্রিন রেজোলিউশনটা বাড়িয়ে নেবেন, তাহলে দেখতে পারবেন এই ভিডিওটি কিন্তু খুব সুন্দর এবং খুব স্পষ্ট দেখা যাচ্ছে। তো সেটি বাড়ানোর জন্য এই ভিডিওর কর্নারে দেখতে পাবেন তিনটা ডটের চিহ্ন। তো আপনারা এটার উপর টাচ করবেন, টাচ করে ভিডিও কোয়ালিটি নামে একটি অপশন দেখতে পাবেন, এটার উপর টাচ করবেন, টাচ করে 360-এর মধ্যে সেই ভিডিওর কোয়ালিটি করে দেবেন, তাহলে ভিডিওটি খুবই স্পষ্ট দেখতে পাবেন। তো সেই সাউন্ডগুলো পাওয়ার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটা কীভাবে আনতে পারবেন সেটাও আমি এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে বলে দেব। তো সেই সাউন্ডগুলো এখন আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। Hush, little baby, don't say a word. Mama's gonna buy you. তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ভয়ঙ্কর সাউন্ড কিন্তু এখানে রয়েছে। তো আপনারা চাইলে সেই সাউন্ডগুলা আপনারা আপনাদের ফোনের মধ্যেও নিতে পারবেন। তো সেই সাউন্ডগুলো কীভাবে আপনাদের ফোনের মধ্যে নিতে পারবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন একটি যে সাউন্ডটা আপনি নিতে চান, ডান পাশে দেখতে পাচ্ছেন একটি অপশন, তো এটার উপর টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন SMS নোটিফিকেশন, অ্যালার্ম টিউন, সেট রিংটোন। তো এখান থেকে আপনারা SMS নোটিফিকেশন উপর টাচ করে দেবেন। দেখতে পাচ্ছেন সেটা কিন্তু চলে গেছে, সেটা সেটা কিন্তু আপনার ফোনের মধ্যে চলে গেছে। তো এখান থেকে চাইলে আপনারা শুধু রিংটোনই না, এখানে সাউন্ডও না, এখানে কিন্তু আপনারা ওয়ালপেপারসে পেয়ে যাবেন সুন্দর সুন্দর ভয়ঙ্কর ভয়ঙ্কর। দেখেন, দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর ভয়ঙ্কর ওয়ালপেপার। এখানে অনেক ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর ওয়ালপেপার রয়েছে, যেগুলো আপনাদের ফোনের মধ্যে ব্যবহার করলে অনেকে ভয়ে পালিয়ে যাবে। তো সেই অ্যাপসটি পাওয়ার জন্য আপনাদের ফোনে থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। চলুন আমরা সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করি। তো বন্ধুরা, আপনারা স্কেরি সাউন্ড প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা চার্জ বারে এসে লিখবেন স্কেরি সাউন্ড। তো এটি লেখার পরে আপনারা বন্ধুরা আপনারা চার্জ করে দেবেন। তো চার্জ করার পর দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাপস কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারা ভাবে উপর থেকে নিচে সোয়াইপ করে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন নিচে স্কেরি সাউন্ড। তো আপনারা এটা আবার টাচ করবেন, টাচ করে দেখতে পাচ্ছেন আমার সেই অ্যাপসটি। তো আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন, তাহলে অ্যাপসটির মধ্যে আপনারা অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাউন্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন এই ভিডিওর মধ্যে। আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর পাশে বেল আইকনটি বাজিয়ে দেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।